হ্যালো ফ্রেন্ডস, আমি তপুর ব্লগ অ্যান্ড কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমি ভালো আছি। আমি আজকে আপনাদের দই কাতলা রেসিপি দেখাবো। সেই জন্য পুকুর থেকে মাছটা ধরা হলো, দেখাতে পারলাম না বৃষ্টি পড়ছিল বলে। দেখুন আমার বৌদি মাছটা কেটে দিচ্ছে। আমার ভাই মাছটা ধরে দিয়েছে পুকুর থেকে। মাছের আঁশটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। দেখুন মাছটা কাটছে। এখান থেকে 4 পিস মাছ নিয়ে আমি দই কাতলা করব, সেটা আমি আপনাদের দেখাবো। দেখতে থাকুন পুরো ভিডিওটা। দই কাতলা বানানোর জন্য আমি একটা পেস্ট তৈরি করে নেব মশলার মিক্সিতে। তাই জন্য আমি কিছু আদা নিয়ে নিলাম। দেখুন, এরপর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে নিয়ে নিলাম। আর আমি আগে থেকেই পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, সেটা নিয়ে নিলাম। এর সাথে আমি একটু হলুদ অ্যাড করে দেব, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এগুলো সব একসাথে পেস্ট করে নেব। এরপর আমি কিছুটা দই ভালো করে ফাটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কড়াটা গরম করে আমি একটু তেল দিয়ে দিলাম। দেখুন তেলটাও গরম হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, এবার আমি ভালো করে মাছটা ভেজে নেব। দিয়ে দিয়েছি তেলে। দেখুন আমার এক পিঠ ভাজা অল্প অল্প হয়েছে, একটু উল্টে দিয়েছি। একটু লেগে যাচ্ছে, বুঝতে পারছি না কেন। দেখুন মোটামুটি ভেজে নিয়েছি, নিয়ে এবার তুলে নিচ্ছি। রান্নাটা করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছিলাম। তারপর গরম হয়ে গেছিলো বলে ফোড়ন দিয়েছিলাম, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। তারপরে আমি মশলাটা দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, মশলাটা ভালো করে কষছি আমি। এরকমভাবে ভালো করে মশলাটা কষে নিতে হবে। মশলাটা পুড়ে যাতে না যায় সেই জন্য একটু জল দিয়ে দিয়েছি হালকা। এবার একটু ভালো করে মশলাটা কষে নেব। এবার এটা আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর আগে যেহেতু সব রকম উপকরণ দিয়ে দিয়েছি সেই জন্য আর কিছু দেব না। দেখুন বন্ধুরা, মশলাটা অনেকটাই কষা কষা হয়ে এসেছে। এবার আমি যে ফাটিয়ে রেখেছিলাম যে দইটা, সেটা দিয়ে দেব। দিয়ে সবগুলো আবার ভালো করে কষে নেব। দেখুন বন্ধুরা, এবার আমি জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। এবার আরেকটু ভালো করে ফুটিয়ে নেব মাছগুলো। অনেকটা ফুটে গেছে। এবার আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। দেখুন, এবার আমি এর সাথে একটু গরম মশলা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। দেখুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা